আসসালামু আলাইকুম বন্ধু মোটরসাইকেল রিপেয়ারিং সেন্টারে সবাইকে আন্তরিক শুভেচ্ছা অভিনন্দন। এটা হচ্ছে ভার্সন 3 ইঞ্জিন সাউন্ড প্রবলেম। এদের সাউন্ড শোনেন। তো এই তো বাইকটার সাউন্ড শুনলেন, এখন আমরা খুলতে থাকি, আপনারা দেখতে থাকুন। তো এখানে আমরা ব্যস্ততার কারণে টার্মিন চেনটা ওখানে ফিটিং করা দেখাইতে পারলাম না, এই জন্য আন্তরিকভাবে দুঃখিত। তো এই তো দেখেন বাইকটার সব কিছু লাগানো হয়ে গেছে, এবার সাউন্ড শোনেন। তো এই তো বাইকটার সাউন্ড শুনলেন, ধন্যবাদ।